প্রথমে আপনারা এই সাউন্ডগুলো শুনুন। এই সাউন্ডগুলো শোনার পর আপনার বন্ধুরাও আপনাকে বলবে Oh my God! তো কিভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। तो चलिए शुरू करते हैं। আমাদেরকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আমাদেরকে সার্চ করতে হবে হৃদয় 360। তো এটা লিখে সার্চ করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আমাদের প্রথম ওয়েবসাইটটিতে চলে যেতে হবে। এখানে গিয়ে উপরে সার্চ অপশনে চাপ দিয়ে লিখতে হবে অল সাউন্ড EFFECT। এটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনাদের সামনে এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদেরকে টেপ করতে হবে, তারপর আমাদেরকে স্ক্রল করতে হবে। তো স্ক্রল করে করে এখানে আসার পর আপনারা দেখতে পারবেন নিচে ওয়াল সাউন্ড ইফেক্ট নামে একটি অপশন। তো এই অপশনটিতে টেপ করতে হবে। এখানে চাপ দেওয়ার পর আপনার কাছে হাজার হাজার শো করবে। আপনারা এখান থেকে যে কোনো কিছু শুনতে এবং ডাউনলোড করতে পারবেন।